আসসালামু আলাইকুম বিয়স এওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের এবং 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় কালারের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ড, সবার মুখে মুখে এবং সবার ঘরে ঘরে এই ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। দর্শক এটা লাগে ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড হ্যাভেলস ব্র্যান্ড এবং অরিজিনাল হ্যাভেলস ব্র্যান্ডের আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় মডেলের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি সাব ফার্নিচার সাইজ। দর্শক তার আগে আমার মোবাইল নাম্বার বলে দেবো 0177331176 01988881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনি দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 3 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি আকর্ষণীয় কালারের এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 3 পাখা সিলিং ফ্যান এবং ইন্ডিয়ার হ্যাভেলস ব্র্যান্ড এবং অরিজিনাল হ্যাভেলস এবং ডাবল বিয়ারিংয়ের তৈরি এবং এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয় এবং কি 100% কপারের মানে 100% তামার তৈরি মোটর এবং অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলসে দেখেন কালার হবে, কয়েকটা কালার হবে, 3-4টা কালার হবে। ধরুন যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো পাবেন একদম অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের 3 সেটটা কালার। দর্শক শুরুতে আপনাদের কালারগুলো দেখা যায়। এই দেখেন একটা কালার, এই যে একটা কালার ফুললি সাদা কালার মানে হোয়াইট কালার। এই দেখেন ফুললি সাদা কালার দেখতে খুবই চমৎকার এবং ভারী সুন্দর লাগবে লাগালে, একটু হোয়াইট কালার। আর একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা লাগে আপনার চকলেট কালার। এটা হলো আমার চকলেট কালার, এটা হলো চকলেট কালার, চকলেট গোল্ডেন কাজ করা। আর একটা কালার আছে, দেখেন এই কালার তিনটা দেখেন, এই দেখেন একটা হলো চকলেট, এই যে একটা চকলেট কালার। আর একটা আছে অফ হোয়াইট কালার, এই দেখেন অফ হোয়াইট মানে আইভরি কালার, এই যে লেখা আছে অফ হোয়াইট কালার। আর একটা লেগে আপনার এই যে গোল্ড ব্রোঞ্জ গোল্ড, এই যেটা আপনার ডিসপ্লে দেখালাম সেটা লেগে এটা কালারটা দেখেন খুবই সুন্দর একদম আনকমন। এবং কি এই সিলিং ফ্যানগুলো কিন্তু আপনার কোনো সময় কালার ডিসকালার হবে না এবং কালার নষ্ট হবে না। এবং সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু আপনার গাড়িতে মানে প্রাইভেট কারে যে রং করে সেই রংটা দিয়ে করা হয়েছে মানে ডকুপিন করা সে কারণে আপনি কোনো সময় কালার ডিসকালার হবে না এবং স্কেচ পড়বে না। আপনি চাকু দিয়ে ঘষেও আপনি স্কেচ ফেলাতে পারবেন না। খুবই সুন্দর এবং চমৎকার একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল ইন্ডিয়ার হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং কি দর্শক সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ মানে 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। এবং কি পাখাগুলো দেখেন, পাখাগুলো রঙগুলো আপনি কিন্তু ঘষেও কিন্তু উঠে পারবেন, একদম ডকুপিন করেন গ্লেজিং কালারে দেখেন, একদম গ্লেজিং কালার দেখেন দেখা যাইতেছে। ক্যামেরা কিন্তু কি দেখা যাচ্ছে জানি না, কিন্তু কালারটা একদম গ্লেজিং কালার এবং চাকু দিয়ে ঘষেও স্কেচ ফেলাতে পারবেন না, ডকুপিন করা। এবং পাখাটা কিন্তু আমাদের দর্শক 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবেন মরিচা পড়বে না, 100% অ্যালুমিনিয়ামের তৈরি। এবং বাতাস হবে এই একদম স্মুথ এবং কি ঠান্ডা বাতাস। আর সবচেয়ে বড় কথা দর্শক এটা কিন্তু আপনার সাউন্ডলেস, শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না, একদম স্মুথভাবে ঘুরবে এবং বাতাস হবে আপনার ঝড়ের মতো বাতাস হবে। এবং অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজাইন সিলিং ফ্যান। আর দর্শক আরেকটা কথা হলে এটা কিন্তু আপনার ডাবল বিয়ারিংয়ে তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি কিন্তু থাকে কিন্তু আপনার সিঙ্গেল বিয়ারিং, এটা কিন্তু ডাবল বিয়ারিং। এই দেখেন দর্শক, এই দেখেন ডাবল বিয়ারিং, এই দেখেন ডাবল বিয়ারিং একদম লেখাই আছে ডাবল বিয়ারিং এবং কি 1400 মিলিমিটার 100% কপার ওয়েট, একদম গ্যারান্টি সহ লেখাই আছে। এবং পাখা দেখেন অ্যালুমিনিয়াম বলছে অ্যালুমিনিয়াম পাখা লেখাই আছে, দেখেন সব কিছু থেকে লেখা দর্শক দেখেন। এবং অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের এবং কি ইন্ডিয়ান ফ্যান কেনার আগে অবশ্যই দর্শক তাদের বারকোড অবশ্যই দেখে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলসের বারকোড দেওয়া আছে। এবং কি মেড ইন ইন্ডিয়া প্রতিটি জায়গায় দেন মেড ইন ইন্ডিয়া লেখা আছে, প্রতিটি জায়গায় মেড ইন ইন্ডিয়া লেখা আছে। আর দর্শক আমরাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বেশি একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল প্রোডাক্ট বেশি। কেউ যদি দর্শক প্রমাণ করতে পারে তাকে যে এটা কোনো একটা নাট ডুপ্লিকেট তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। একদম আমরাই বেশি দর্শক গ্যারান্টি সহকারে অরিজিনাল প্রোডাক্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান এবং কি সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং কি দর্শক কোম্পানির তরফ থেকে আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর।
দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য সহকারে। প্রাইস রাখবো অনলি 6,600 টাকা, মাত্র 6,600 টাকা অরিজিনাল ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের 3 পাখা ডিজেবল সিলিং ফ্যান মাত্র 6,600 টাকায়। আর দর্শক আমার ভিডিও দেখে তো কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বানার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 001773311 0198881881771। দর্শক এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং বিস্তারিত জানার জন্য অনলাইন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের লাইটিং সিলিং ফ্যান শুরু করে সব রকম সিলিং ফ্যান পাবেন এবং পাকিস্তানি এবং সব দেশের এবং মালয়েশিয়ান সব দেশের সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ার বড় বড় কোম্পানি এবং ওরিয়ান, হ্যাভেলস, তারপরে উষা, খৈতান সব ধরনের সিলিং ফ্যান পাবেন। দর্শক অবশ্যই যোগাযোগ করবেন অনলাইন নাম্বারে। আল্লাহ হাফেজ।